আজকে সকালে দোকানে এসে একটি কাস্টমার আমাকে মোবাইল দিল, আইটেল P14। মোবাইলটির সমস্যা, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। যেহেতু বহু কাস্টমার ছিল, তো চাপতেও পারছিলাম না। আমি অলরেডি মার্কেটে ফোন করে দেখেছি, মার্কেটে ডিসপ্লে অ্যাভেলেবেল নেই। তো জানি না কী করে দেবো, তাই ভাবছি আমি এই মোবাইলের ডিসপ্লেটি অনলাইন অর্ডার করব। অনলাইন অর্ডার করে টেস্ট করে দেবো। তাতে লাভের পরিমাণ খুবই কম হবে, কিন্তু কাস্টমার হ্যাপি থাকবে পরের দিনই ফোনটা পেয়ে। কেননা কাস্টমার আমাকে একদিন সময় দিয়েছে, তার ভিতরে আমাকে ফোনটি রেডি করে দিতে হবে। তো কী করে কাজটা করি এই ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখাবো।